2-4 জন পোলট্রি ফার্মারকে ভাইকে একটু দাঁড়াইতে বলবো। পোলট্রি ফার্মার যারা পোলট্রি ফার্ম চাষ করছে, লজ্জার কিছু নাই, ভয়ের কিছু নাই, যা রেজাল্ট পেয়েছো তুমি তাই বলবে, ঠিক আছে? খারাপ যদি হয়ে থাকে সেটাও বলবে। ব্যবহার করছেন, মানে কতদিন থেকে ব্যবহার করছেন, কিভাবে খাওয়াইতেছেন, কি রেজাল্ট পাইছেন সেটা সঙ্গে সর্বপ্রথম সবাইকে আমার নমস্কার। তো এই কোম্পানির সাথে যোগাযোগ হওয়ার আমার বেশি দিন সময় নাই, মানে কমসে কম 10-12 দিন হয়েছে যোগাযোগ হওয়ার। তো যে সুতন্ত দাস সঙ্গে আমার যোগাযোগ, সুতন্ত দাস একদিন আমাদের বাড়িতে গেল, মানে ফার্মেই গেল, মেডিসিন নিয়ে গেছিলো। তখন আমার পাখির বয়স ছিল 13 দিন। তো ওই সময় কোম্পানিতে খাবারও দিচ্ছিল না, দুর্গাপুজো ছিল। তো 4 দিন না খাওয়াতে পরে ভাবলাম যে সুন্দর নিয়ে আসলো, তো যেহেতু কোম্পানিটা ভালো আছে কি খাওয়াই। পরে সুরেন্দ্রদার কাছ থেকে 3 প্যাকেট নিয়েছিলাম নিউট্রিভেট। নেওয়ার পরে 14 দিনের পরে খাবার দিল কোম্পানি। খাবার দেওয়ার পরে আমি যখন খাবারের সঙ্গে মিক্স করে খাওয়াই, তো পাখিতে এমনিতে সুস্থ ছিল। তারপর যখন 1 সপ্তাহ হয়ে গেল, তখন আমি একটা ওয়েট করলাম আর কি জিনিসটা, পাখিটাকে। তো যখন আমার পাখিটা ওয়েট করলাম, তখন আমি দেখলাম যে আসলে মেডিসিনটা সত্যিকারে ভালোই কাজ করে। তো মানে পাখির রেজাল্ট এখন খুবই ভালো আছে। তো এখন আমার পাখির বয়স 30 দিন। তো কন্টিনিউ করেছিলাম নিউট্রিভেটটা। এখন করার পরে কোম্পানির যা ওয়েট লাগে তার থেকে আমার আর কি যে পাখির ওয়েটটা কমসে কম 100 থেকে 150 গ্রাম ওয়েট বেশি আছে। আমি বুঝলাম যে এই কোম্পানি যে আছে সত্যিকারেই কাজ করে আর কি। এখনো কিন্তু 42 থেকে 45 দিন যে সময়টা লাগে সেটা কিন্তু হয়নি। তাতে রেজাল্টটা যেহেতু আসছে, তো আমার মনে একটা অটোমেটিক বিশ্বাস আছে যে কোম্পানির মেডিসিনটা অবশ্যই কাজ করে, ভালোই কাজ করে। তো এইটুকুই। আমার নাম হচ্ছে বিকাশ বর্মন, আমার বাড়ি হচ্ছে মধ্য বড়ঘাটা। তো এইটুকু বলে আমি আমার